আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। অনেক দিন ধরে আমি আমার চ্যানেলে ভিডিও দেই না, কারণ হচ্ছে আমি খুবই ব্যস্ত। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ভিন্ন ধরনের ভিডিও, এবং সেটা কি বিষয়ে সেটা তো আপনারা অনেকেই আজ করতে পেরেছেন। আমার মিঠু তো অনেকদিন ধরে বিপদ দেখছিল, তার আগের বউকে অন্য একজন ধরে নিয়ে গিয়েছিল চুরি করে। তো সেজন্য আমি ভাবলাম যে ওকে আরেকটা বউ এনে দেই। তার জন্যই আমরা আজকে একজনের বাড়িতে যাচ্ছি। তার কাছে অনেক জোড়া টিয়া পাখি আছে, তো ওইখান থেকে আমরা একটা ফিমেল টিয়া পাখি আনবো আমার মিঠুর জন্যে। আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে আমি কোন জায়গা থেকে টিয়া পাখি সংগ্রহ করি। সো আমি একটা অ্যাপ থেকে বিভিন্ন পাখিদের অ্যাড দেখি, যেখানে বার্ড ওনারা আসলে ওনাদের পাখিদের ডিসক্রিপশন সহ ডিটেলস ওগুলো দিয়ে থাকে, এবং কত বয়স, কি খায় দায়, এসব দিয়ে থাকে। ওইখান থেকে দেখে যেটা আমার চুজ হয় ওইটা আমি লাভ রিয়াক্ট দিয়ে রাখি, এবং তারপরে 4-5টা হলে দেন আমি সব নাম্বারে ফোন করে যেটা আমার সহজলভ্য মনে হয় বা বাড়ির কাছে মনে হয় যে না যেতে বেশি দেরি হয় না, ওরকম জায়গা থেকে আমি পাখি সংগ্রহ করি। তো এই পর্যন্ত আমি প্রায় 3টা কি 4টা পাখি কিনেছি, 2টো তো হারিয়ে গেল, দেন একটা আছে। ওর জন্য একটা ফিমেল পাখি আমি আনতে যাচ্ছি আজকে। তো হচ্ছে যে মানে আমার মেল পাখিটার তো প্রায় 2 বছর হয়ে যাচ্ছে, তো ও তো সামনের বছর বা এর পরের বছর থেকে ডিম দিবে। তো এখন যদি আমি ওকে ফিমেল পাখিটা না কিনে দেই, তাহলে ওর সাথে ও জোড়া দিবে না, বা হয়তো ডিম নাও পারতে পারে। তো এই জন্য আমি চেষ্টা করেছি যে ওকে একটা ভালো একটা ফিমেল পাখি দিতে, যাতে ও ওর সাথে জোড়া বাঁধে এবং পরবর্তীতে ওরা ডিম পারে, ব্রিডিং করে আর কি। তো এই জন্যই আজকে ওখানে যাওয়া। তো দেখা যাক আমার মন মতো যে পাখিটা আমি চুজ করেছিলাম সেটার মতো সে হয় কিনা। আজকে দেখতে যাচ্ছি ওকে, এবং আজকে ওকে আমার বাসায় আনতে যাচ্ছি। তো মোট কথা হচ্ছে যে বউ আনতে যাচ্ছি, আমার ছেলের জন্য বউ আনতে যাচ্ছি। আমরা পৌঁছে গিয়েছি সেইখানে, এবং আর 1 থেকে 2 মিনিট লাগবে ওখানে পৌঁছাতে, মানে ওই বাড়িতে পৌঁছাতে। তো সেখানে গিয়ে আমরা দেখাচ্ছি আমাদের ছোট্ট সোনামণিকে। ফ্রান্সে এমন কোনো জায়গা নেই যেখানে ভুট্টার ক্ষেত নেই, সব জায়গায় ভুট্টার ক্ষেত। এলাকাটা অনেক ছিমছাম ছিল, আর বাড়িগুলো এত সুন্দর ছিল যে কি বলবো। মানে এলাকার যেরকম সুন্দর সেরকম বাড়িগুলোও সুন্দর, একদম নিরিবিলি স্থান। আমাদের কমলাভিল যেরকম নিরিবিলি, এর থেকেও এটা অনেক নিরিবিলি। ফাইনালি আমরা চলে এসেছি সেই বাড়িতে, এবং সামনে আমাদের একটা আপেল গাছ ছিল, এবং ডান পাশে বাড়িটা হচ্ছে তাদের, যেখানে কলা গাছ আছে। এই ফার্স্ট টাইম আমি কোনো বাড়ির সামনে কলা গাছ দেখতে পাই, এবং আনফর্চুনেটলি তারা হচ্ছে তামিল, মানে ইন্ডিয়ান তামিলনাড়ু যে আছে একটা দেশ, সেই তামিলনাড়ুর লোকজন এনারা। সো এখানে একটা আপেল গাছ ছিল। তো এখন আমরা গাড়ি থেকে নেমে যাব, নেমে দেন পাখি দেখতে যাব। দেখেন একটু গাছে কতগুলো আপেল ধরছে, মানে প্রত্যেকটা আপেল কি সতেজ। মেল হ্যাঁ। On connaît en fait. On avait 2 paires rouges, je les ai barrés. Ils étaient tout petits, on a acheté tout petit. C'était 5 jours, 1 semaine. Après, 2 ans. C'est l'année. এই যে আমাদের আর একটা ছোট্ট বন্ধু, ওনাদের পালিত একটা বিড়াল, মানে এত একটা ফ্রেন্ডলি বিড়াল যে কি বলবো। আসলে রনির পা ঘেঁষে অনেকক্ষণ আদর খাচ্ছিল, আমিও অনেক আদর করছিলাম ওকে। অনেকক্ষণ আমাদের কাছে ছিল, প্রায় 10-20 মিনিটের মতো। এই যে আমি ওকে খুব আদর করছিলাম। ভবিষ্যতে আমার একটা শখ আছে বিড়াল পালার। Turn it around, I'm burning the fuse, I don't wanna burn out. Gotta stay mindful, right? Nobody's calling me, so what's the
ওদিকে ওরা ওদের ফিমেল পাখিটাকে রেডি করে দিচ্ছিল আমাদের সাথে দেওয়ার জন্য, আর এদিকে আমরা মানে আমি আর জোহান একটু খেলা করছিলাম ক্যামেরার সাথে। ওনাদের কাছে কিন্তু আরও অনেক জোড়া পাখি আছে এবং ছোট পাখিও আছে। আমরা যেদিন গিয়েছিলাম মানে সানডেতে, তার আগের দিন স্যাটারডেতে ওরা আরও হচ্ছে জোড়া পাখি বিক্রি করে, মানে 6 জোড়া পাখি ওরা বিক্রি করে। আর এখন আমরা যাচ্ছি ওই পাখিগুলো দেখতে। ওদের বাগানের পিছনে একটা ঘরের মতো আছে, তো ওইখানে ওরা খাঁচার ভিতর এই পাখিগুলো রাখে এবং ওদেরকে বলার পর ওরা আমাদেরকে ওখানে নিয়ে যায়। এবং হিয়ার ইউ গো। Lying in bed and locking the door. What's one morning laying up? They're sleeping on a Sunday when nobody's waiting on a call. And if we want a Sunday, you know we can pull it from the window pane. We could save our energy for harder days. Stay a minute or just wait until Monday. Start the day yet. I just wanna stay. So উনি এখন যাবে তার স্বামীর সাথে ঘর করতে। চলুন তাকে নিয়ে যাই। সো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাখির জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ। এবং হ্যাঁ, নেক্সট ভিডিও হচ্ছে পাখির পুরো 1 সপ্তাহের রুটিন নিয়ে। পুরো 1 সপ্তাহে ওদের কি কি খাবার দিবে সেটা নিয়ে সামনে আমি ভিডিও করে আপনাদের দিব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।